নমস্কার বন্ধুরা, আমি তন্ময় আর আপনারা আছেন ইনফরমেটিভ তন্ময়ের সাথে। বন্ধুরা, আজকে আমি ভারতীয় রেল সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনার সামনে চলে এসেছি। ইতিহাস লেখার দরজায় ভারতের রেল মানচিত্র, রেলপথে জুড়ে যাচ্ছে এই রাজধানী শহর। হ্যাঁ বন্ধুরা, ফের এক ইতিহাস রচনার দরজায় দাঁড়িয়ে ভারতীয় রেল। বাকি কেবল আনুষ্ঠানিক সূচনা, তারপরই দেশের একটা রাজধানী শহর রেলপথে জুড়ে যাবে গোটা দেশের সঙ্গে। যদিও একটি রাজ্যের রাজধানী শহর, তবুও এখন তার সঙ্গে রেলপথে দেশের কোনো যোগাযোগ নেই। এই আক্ষেপ এবার মিটতে চলেছে। রেল লাইন পাতা হয়ে গেছে, ট্রেন ছোটার জন্যও তৈরি, কেবল দরকার আনুষ্ঠানিক উদ্বোধন। এই উদ্বোধনটা হয়ে গেলেই গোটা দেশের সঙ্গে রেলপথে যুক্ত হয়ে যাবে উত্তর পূর্ব ভারতের অন্যতম এই শহর। এই ঐতিহাসিক উদ্বোধনের জন্য ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে তাকেই উদ্বোধন করার অনুরোধ জানিয়ে এসেছেন মিজোরামের মুখ্যমন্ত্রী লালদুহমা। প্রধানমন্ত্রী আশ্বাস দিয়েছেন যে যদি তিনি তার সময় বার করতে পারেন তাহলে তিনিও চান এই উদ্বোধনে সামিল হতে। মিজোরামের রাজধানী শহর আইজল। এই আইজল শহর কিন্তু এখনো ভারতীয় রেলপথের সঙ্গে যুক্ত নয়। বৈরবী সাইরাং রেল লাইনের মাধ্যমে আইজলকে অবশেষে জুড়ে দেওয়া হয়েছে ভারতের সাথে। সেই ঐতিহাসিক রেলপথ এখন উদ্বোধনের অপেক্ষায় দিন গুনছে। একবার উদ্বোধন হয়ে গেলেই আইজল থেকে সরাসরি রেলপথে ভারতের যে কোনো স্থানে পৌঁছানো সম্ভব হবে। 51.38 কিলোমিটার এই রেলপথ তৈরি হয়ে গেছে। খুবই একটা কঠিন কাজ ছিল এটা নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলের জন্য, কারণ এই রেলপথ কিন্তু খুবই দুর্গম। তবে সেই দুর্গমতাকে জয় করে রেল লাইন পাতা হয়ে গেছে, রেল ছুটতেও শুরু করলো বলে। এই রেলপথ চালু হয়ে যাওয়া মানে উত্তর পূর্ব ভারতের সাথে বাকি ভারতের যেমন অর্থনৈতিক বাণিজ্যিক সংযোগ অনেকটাই বেড়ে যাবে, তেমনি উত্তর পূর্ব ভারতে পর্যটন অনেকটাই গতি পাবে। এর আগে আসাম, ত্রিপুরা ও অরুণাচল প্রদেশের রাজধানী শহরের সঙ্গে রেলপথে যুক্ত হয়েছিল বাকি ভারত। এবার আইজলও সেই মানচিত্রে জায়গা করে নিতে চলেছে। নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলের তরফে এও জানানো হয়েছে যে এই রেলপথ শুরু হয়ে গেলে তারা মায়ানমার সীমান্ত পর্যন্তও রেলপথ আগামী দিনে খুব তাড়াতাড়ি প্রসারিত করে ফেলবে। বন্ধুরা, আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটাকে অন করে দেবেন, তাহলেই আমার পরবর্তী সমস্ত ভিডিওর আপডেট নোটিফিকেশন চট করে আপনার মোবাইল স্ক্রিনে পৌঁছে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পরবর্তী দিনে আরও অসংখ্য ভারতীয় রেল সংক্রান্ত দারুণ দারুণ আপডেট নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।